বন্ধুরা, প্লিজ ওয়েলকাম টু মেডিকর্নার। বন্ধুরা, আজ তোমাদের মাঝে একটি নতুন কফ সিরাপ নিয়ে এসেছি, যার নাম হচ্ছে অ্যাসকোল ডি বা অনেকে অ্যাসকোল ডি প্লাস নামে চেনেন। অনেকে হয়তো খেয়ে থাকবেন। বন্ধুরা, অ্যাসকোল ডি প্লাস যেখানে কারোর যদি শুকনো কাশি হয় অথবা গলায় দেখবেন খুসখুসে ভাব রয়েছে, সঙ্গে কাশি হচ্ছে মানে কফ উঠছে না, সেক্ষেত্রে এই কফ সিরাপটি খুবই কার্যকরী। এটি গ্ল্যামার্কের একটি বিখ্যাত কফ সিরাপ, যার মার্কেটে দাম হচ্ছে বর্তমানে 154 টাকা। এই কফ সিরাপটি বাচ্চারাও খেতে পারছেন। বাচ্চারা খেতে পারবে 4 বছর থেকে 6 বছর অবধি 2.5 ml করে, 6 থেকে 12 বছর অবধি 5 ml করে, এবং 12 বছর প্লাস বা যারা অ্যাডাল্ট রয়েছে তাদের জন্য এটি 10 ml করে খেতে হবে দিনে 3 বার, এবং খেয়ে আধা ঘন্টা জল না খাওয়াই ভালো। ফলে গলায় যে খুসখুসে ভাবটি হচ্ছে সেটি থেকে পেশেন্ট রিলিফ পাবে। এবং এই কফ দেখবেন সুগার ফ্রি লেখা রয়েছে, ফলে যেসব ডায়াবেটিক পেশেন্ট রয়েছে মানে সুগারের যাদের রোগ রয়েছে তার জন্য খুব সেফ রয়েছে। সো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রিপশন করুন আমার চ্যানেলটি মেডিকর্নার। ধন্যবাদ।